পিডিবার্স একটা হলো বাংলাদেশের নাম করা দোকান। এখানে একটা জিনিস আমরা চেষ্টা করবো কোনো খারাপ জিনিস না দেওয়ার জন্য, সুস্থ জিনিস দেওয়ার জন্য চেষ্টা করবো, কোয়ালিটি ভালো দেওয়ার জন্য চেষ্টা করবো। কারণ একটা জিনিস খারাপ জিনিস সেল করলে একটা দোকানের বদনাম হবে, এই হিসাবে আশা রাখি সুস্থ জিনিসটা আমরা সেল করবো। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার চলে আসলাম কাটাবন হচ্ছে এনিমেল মার্কেটে। আজ চলে আসলাম হচ্ছে পিডিবার্স ওয়ান মামুন ভাইয়ের দোকানে। আপনারা সম্পূর্ণ ভিডিও বন্ধু সঙ্গে থাকবেন দর্শক, ইনশাল্লাহ। Subscribe to my channel and also press this bell icon. ক্যাট আছে, এই যে পার্সিয়ান ক্যাট বলে এটা। দর্শক দেখতে পাচ্ছেন মামুন ভাই এখন পার্সিয়াল ক্যাট দেখাবে আমাদেরকে। দর্শক এই পার্সিয়ান ক্যাটগুলো খুবই কিউট ক্যাট বলে, এগুলো ইরানি ক্যাট বলে। এরা লং হেয়ার, পশমগুলো যেমন বিড়াল কেনার আগে দেখবেন ওদের পশমগুলো বড় আছে কি, ওদের ফেসটা খুব কিউট ফেস। আর পশু প্রাণী কেনার আগে একটা জিনিস খেয়াল করবেন, ওদের কোনো রোগ আছে কি, কোনো সমস্যা আছে কি, তারা প্লেফুল আছে কি, খাওয়া দাওয়া ওকে আছে কি, এই জিনিসটা সম্পূর্ণ দেখবেন। আর খাওয়া নেওয়ার আগে তাদের খাওয়া দাওয়া ওকে আছে কি লিখে নেবেন আপনারা। কারণ এই পশু প্রাণী সম্পূর্ণভাবে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, কারণ ওয়ারেন্টি গ্যারান্টি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। এই জন্য কেনার আগে আপনারা সম্পূর্ণ দেখবেন তাদের খাওয়া দাওয়া ঠিক আছে কি, তারা সুস্থ আছে কি, তাদের স্কিন প্রবলেম আছে, সব কিছু দিকে আপনারা। জি মামুন ভাই, আমার তো জানা মতে আপনি কাউকে কোনো অসুস্থ কোনো প্রাণী দেন না, এটা তো আমি জানি। আশা রাখি এমন ভাই, আমরা 7 থেকে আইলি সম্পূর্ণভাবে আমরা আশা রাখি তাদের একটা জিনিস খারাপ আমার এখানে যাবে না, কারণ অনেক তারা সুবিধা পাবে। কারণ 7 থেকে আইলি তাদের ছাড় অবশ্যই আছে। আর জিনিসগুলো আমি চেষ্টা করবো তাদের সুস্থ জিনিস দেওয়ার জন্য। তারা ঠিক আছে কি, ওকে আছে কি, তাদের কোনো প্রবলেম আছে কি, এগুলো সম্পূর্ণ দেখেই সুস্থ জিনিস দেওয়ার জন্য আমি চেষ্টা করবো। পার্সিয়ান এখন মানুষের ঘরে ঘরে পালে, কারণ খুবই জনপ্রিয় এটা। আর এই বিড়াল সবাই চেষ্টা করবেন এক জোড়া মেল ফিমেল নেওয়ার জন্য, কারণ এরা বছরে 2 থেকে 3 বার বাচ্চা দেয়। এরা 6 থেকে 8 মাসে ম্যাচিউরড হয়। এদের লোমটা লং হেয়ার, এদের লেজটা খুবই মোটা হয়, দেখতে খুবই সুন্দর কিউট হয়, আর ফ্রেন্ডলি হয় বেশি। পার্সিয়ান বিড়াল সব কিছু থেকে ওরা বাসার জন্য অল্প সময়ের মধ্যে ফ্রেন্ডলি হয়। ওদের খাওয়া দাওয়া, আচ্ছা এদের খাওয়া দাওয়া কি মামুন ভাই? এদের খাওয়া দাওয়া নর্মালি চিকেন খায়, ওদের ফুড আছে আলাদা, ড্রাই ফুড আছে ওদের, আপনার হলো পাপড়ি খাবার আছে, জেলি খাবার পাউচ বলে, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। এখানে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা নিয়ম করে আমাদের বলে দেওয়া হবে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে পার্সিয়াল যে ক্যাট দুটো আছে ভাইজান, এই দুটার দাম কেমন আসবে? এটা ভাই আমরা 50,000 চাচ্ছি জোড়া। এখন বিড়াল ছেলে চেয়ে মেয়েগুলোর দামও বেশি। এখন বেশিরভাগ বাংলাদেশে আপনার প্রজন্ম করতেছে, এরা এক জোড়া থেকে বাংলাদেশে বংশ বিস্তার করে, এগুলো আবার আমরা কিনতে পারি। কারণ যখন এক জোড়া আমাদের কাছ থেকে কেনার পরে যখন ওরা বছরে 2 থেকে 3 বার বাচ্চা দেয়, এগুলো আবার আমাদের কন্ট্যাক্ট নম্বর থাকে, আমাদের ফোন করলে এগুলো আবার আমরা কিনি থাকি। কারণ এগুলা এক ধরনের শখেও পালে, কারণ এক ধরনের আপনার ব্যবসা হিসেবেও পালতে পারে। কারণ প্রচুর পরিমাণ লাভ হয় বিড়াল, এটার খরচ খুবই কম, কিন্তু আপনার বছরে আমরা 2 থেকে 3 বার বাচ্চা দেয়। বয়স হচ্ছে আপনার 2.5 মাস। বয়স হচ্ছে 2.5 মাস। আপনারা মেল ফিমেল জোড়া আছে। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে মেল ফিমেল জোড়া। এই ক্যাট জোড়াটা হচ্ছে 50,000 টাকা। আপনারা বাসায় নিয়ে যেয়ে পালতে পারবেন এবং পরবর্তীতে ব্রিড করলে বাচ্চা হলে মামুন ভাই আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। চ্যানেল থেকে আইলে অবশ্যই বেশি ছাড় পাবে, তারা অনেক সুবিধা পাবে, আর জিনিসগুলো সুস্থ পাবে। 2 থেকে 3 বার বাচ্চা হবে দর্শক। এই বাচ্চাগুলো আবার এই দোকানে আপনারা সেল করতে পারবেন, এটা নিশ্চিত থাকবেন। আর বিড়াল পালার আগে একটা চিন্তা করবেন, ছেলে মেয়ে মেল ফিমেল জোড়া পারলে ওরা খুবই ভালো থাকে, ওদের মন ভালো থাকে, ওরা প্লেবল থাকে। আর অনেক সময় একটা পারলে ওদের মন নরম থাকে, ওরা হলো চিন্তিত থাকে, কারণ ফ্যামিলি মেম্বার থেকে ফ্যামিলিতে পরিচয় হতে সময় লাগে। দর্শক জোড়া পালার চেষ্টা করবেন সবাই। শুনতে পাচ্ছিলেন ইনশাল্লাহ। আচ্ছা, বিড়ালের মধ্যে অনেক জাত আছে, কারণ এদের লং হেয়ার আছে, মিডিয়াম কোট আছে। এটা বলে মিডিয়াম কোট আমাদের দেশের জন্য ভালো, কারণ এরা লোমটা খুবই একটু মিডিয়াম থাকে, কিন্তু খুবই সুন্দর থাকে। এদের পশমগুলো খুবই কম পড়ে, কারণ বিড়াল সবসময় রুমের ভেতরে রাখতে হয়, বাইরে বাতাসের জন্য কম লাগবে।
কারণ তাদের বাইরে বাতাসও যখন লাগে তাদের ঠান্ডার সৃষ্টি হয়, ঠান্ডা থেকে আপনার পার্বো ভাইরাস সৃষ্টি হয়। এই জন্য বিড়াল পালার আগে সম্পূর্ণ নিয়মকানুন বলবেন, শুনবেন কীভাবে খাওয়াতে হয়, কীভাবে গোসল দিতে হয়। আচ্ছা মামুন ভাই, বিড়ালের কি কোনো অসুখ আছে আপনার জানা মতে? অবশ্যই অবশ্যই বিড়াল পশু প্রাণী লাইফে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু অবশ্যই রোগ হয়, কারণ তাদের নিয়মকানুনভাবে যদি পালা যায় ইনশাল্লাহ কোনো রোগ হয় না। তবু আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, এভাবে নিয়মকানুন আমাদের কাছে জেনে নেবে। দর্শক যে কোনো সুবিধা অসুবিধা হলে আমাদের কাছে ফোন দেবে, আমরা নিয়মকানুন অবশ্যই বলে দেওয়া হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই এই এটার নাম কি বললেন ভাইজান? এটা হলো মিডিয়াম কোট সেমি ডলফেস। আচ্ছা। এটাকে বলে ডলফেস পার্সিয়ান। লং লোমটা খুবই কিউট, আর বয়স হচ্ছে 2 মাস। 2 মাস। 2 মাস। এটা মেল ফিমেল জোড়া আছে, এই জোড়া নিলে আপনার 45,000 টাকা। দর্শক এই জোড়া যদি কেউ নেয় তাহলে 45,000 টাকা পড়বে। আর এগুলো হচ্ছে সুস্থ সবল দর্শক। আর মামুন ভাই কখনো অসুস্থ প্রাণী কাউকে দেয় না, এটা নিশ্চিত থাকবে। আর এটা বাংলাদেশের অতি পরিচিত একটা দোকান, পিটি বার্ড 1। দর্শক দেখতে পাচ্ছিলেন। দর্শক দেখতে পাচ্ছেন এরা খেলা করে। আমাদের এখানে এক্সারসাইজ, খেলনা, যেমন বিভিন্ন ধরনের বিড়াল ডগের জিনিস পাওয়া যায়। যেমন এখানে শ্যাম্পু, খাবার, ওদের ফুড আছে বিভিন্ন আইটেমের, ওদের আপনার বেল আছে, ভালো ভালো জিনিস খেলনা পাওয়া যায়। এরা খুবই পেলেফুল হয়, খুবই শান্ত হয়। বাসায় যখন পার্সিয়ান ক্যাট পালবেন তারা খুবই পেলেফুল, অল্প সময়ের মধ্যে আপনাদের পরিচিত হয়ে যাবে। ওদের একটা নাম রাখতে হবে, ওই নামে ডাকতে হবে, খুবই পেলেফুল। দর্শক দেখতে পাচ্ছিলেন ইনশাল্লাহ। দর্শক এই পিটি বার্ড 1-এর নাম্বার মামুন ভাইয়ের কাছ থেকেই নেবেন। অনেকে আবার কমপ্লেন করে নাম্বার বন্ধ থাকে, এটা ভুল ধারণা। মামুন ভাই অনেক সময় ব্যস্ত থাকে। সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত আমাকে সবসময় পাবেন। আর আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সবই পাবেন, সেখানে যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বারটা আপনাকে বলি 01711467381 মামুন। দর্শক এই পিটি বার্ড 1-এর মামুন ভাই এই নাম্বারটায় সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত যে কোনো সময় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সমাধান দেবে। ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সবই আছে। আপনারা যে কোনো সময় ইমোতে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, ভাইবারে যোগাযোগ করতে পারবেন। দর্শক আর যে কোনো সময় পশু প্রাণীর ফটো আপনাদের দেখার ইচ্ছা আমাকে কল করবেন, অনলাইনে কল করবেন, আপনাদের ফটো পাঠানো হবে। দর্শক দেখতে পাচ্ছেন পিটি বার্ড 1, দোকান নম্বর 23, কাটাবন মোড় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট। দোকান নম্বর 23, পিটি বার্ড 1। আবার পিটি বার্ড 2, ওখানে বিভিন্ন ধরনের খেলনা, এক্সারসাইজ, খাবার, মেডিসিন, অনেক কিছু পাওয়া যায়।